বলছি বলছি তোরা থাম, চুপ কর। লক্ষ্মী হয়ে চুপটি করে সবাই বস। গল্প বলা শুরু করলে কিন্তু একটাও কথা না। কেমন? ঠিক আছে? ঠিক আছে, আমরা কেউ কথা বলবো না। হ্যাঁ, আমরা কেউ কথা বলবো না, কেউ গল্প করবো না। এই একদম কথা বলবি না তুমি গল্প বলো বাবু। হ্যাঁ, তাহলে শোন। দাদা গল্প শুনতে বসছি। একটা রাজ্য ছিল, সেই রাজ্যের নাম বিঘ্ন। এই আবার কথা বলছিস? দাদু চুপ করে থাকতে বলেছে না? দিগনগর দেশটা কোথায় জানতে চাইছি। দিঘনগর অনেক অনেক দূরে, সাগর নদী জঙ্গল পাহাড় ছাড়িয়ে সে এক রূপকথার দেশে। ও বুঝেছি, তুমি রূপকথার গল্প বলবে তাই না গল্প দাদু? ঠিক ধরেছিস, রূপকথা। সেই রূপকথার রাজ্য দিঘনগর। দিঘনগরের রাজা ছিল দুই রানী। হ্যাঁ, ছোট রানী সুরানী। সুরানীর বড় আদর, বড় যত্ন। সুরানী সাতমহল বাড়িতে থাকেন, 780 তার সেবা করে, পা ধোয়ায়, আলতা পরায়, চুল বাঁধে। 7 মালঞ্চের 7 সারি ফুল, সেই ফুলে সুরানী মালা গাঁথেন। 7 সিন্ধুক ভরা 7 রাজার ধন মালিকের গহনা রানী পরে বসে থাকে। সুরানী যে রাজার প্রাণ। বড় রানী রানী বড় রানী রানী তার বড় বড় অযত্ন। তাকে রাজা বিষ্ণয়নে দেখে। একখানা ঘর দিয়েছেন ভাঙাচোরা, একটা দাসী দিয়েছেন বোবা তালা, করতে দিয়েছেন ছেঁড়া শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা। দুরানির ঘরে রাজা একটা দিন আসেন, একবার বসেন, একটা কথা বলে চলে যান। আর সুরানির ঘরে রাজা 12 মাস থাকেন। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী মশাই, আগে দেশ বিদেশে বেড়াতে যাব, জাহাজ সাজা। জি আগে মহারাজ। রাজার আদেশে মন্ত্রী জাহাজ সাজাতে গেলেন। 7খানা জাহাজ সাজাতে 7 মাস গেল। 6খানা জাহাজে রাজার চাকর বাকর যাবে, আর সোনার চাঁদোয়া ঢাকা সোনার জাহাজে রাজা নিজে যাবেন। মন্ত্রী এসে খবর দিলেন, মহারাজ জাহাজ প্রস্তুত। রাজা গেলেন ছোট রানী সুরানীর ঘরে। এমন সময় মহারাজ? দেশ বিদেশে বেড়াতে যাও, তোমার জন্য কি আনবো ছোট রানী? আমার জন্য? আমার জন্য এই হিরের রং বড় সাদা, হাত যেন শুধু দেখায়, মনে হয় যেন হাতে কিছু পড়িনি। ওই রক্তের মতো রাঙা মানিকের দেশ থেকে মানিকের চুড়ি নিয়ে আসবে। তো আর কিছু মল ভালো বাজে, নিরেট সোনার 10 গাছা মল সেই পাইতে পড়ি। আর মহারাজ, আমার এই হাড়ের মুখ তো বড় ছোট। শুনেছি কোন দেশে পায়রা টিমের মতো মুক্ত আছে, তার 1 ছড়া হাড়ে না। সাগরের মাঝে মুক্ত রাজ্য, সেখান থেকে মুক্তর হার আনবো। আর কি আনবো রানী? না গো, শাড়ি না তো, যেন বোঝা। আকাশের মতো নীল আর ওই বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন, সেই শাড়ি পাইতে পড়ি। বেশ বেশ বেশ, তাই হবে। এবার তাহলে আমাকে হাসি মুখে বিদায় দাও। এসো। ছোট রানী রাজাকে হাসি মুখে বিদায় দিলেন। জাহাজে চড়তে যাবেন, এমন সময় তার মনে পড়লো বড় রানী দুরানির কথা। রাজা দুরানির কাছে গেলেন। বড় রানী, বড় রানী। মহারাজ, তুমি? দেশ ভ্রমণে যাচ্ছি, যাওয়ার আগে তোমার সঙ্গে
দেখা করতে এলাম। তোমাকে যে কোথায় বসতে দিই, ভাঙাচোরা ঘর। না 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 না, থাক রানী, আমি আর বসবো না। ঘাটে জাহাজ প্রস্তুত, তোমার জন্য কি আনবো? যদি কিছু স্বাদ থাকে তোমার। আমার সব স্বাদ মিটেছে, আমার আর কিচ্ছু চাই না। সে কি? ছোট রানী হাতের চুড়ি, গলার হার, পায়ের মল, পরনের শাড়ি আনতে বলেছে, আর তুমি কিছুটি চাও না? তা হয় না বড় রানী, তা হয় না। বলো তুমি কি চাও? মহারাজ, আমার অনেক স্বাদ ছিল, আমার সব স্বাদ মিটেছে। এখন আর সোনার গহনায়, সোনার শাড়িতে কি কাজ? বনের মধ্যে ভাঙা ঘরে থাকি, সোনার গহনা চোর ডাকাতে লুটে নিয়ে যাবে। ভালোই ভালো তুমি ঘরে ফিরে এলে আমার সব স্বাদ পূর্ণ হবে। না না না, তা হয় না বড় রানী, তা হয় না। লোকে শুনলে আমার নিন্দে করবে। লোকে তোমার নিন্দে করলে আমি বড় কষ্ট পাবো। না না, সে আমি সহ্য করতে পারবো না। মহারাজ, তুমি আমার জন্য একটা পোড়ানো বাদর এনো। বড়, তুমি কি বলছো? হ্যাঁ মহারাজ, বাদর পেলেই আমি খুশি হব। বেশ, তাই হবে। এবার তাহলে আমি আসি। এসো মহারাজ। দুয়ো রানী রাজাকে বিদায় দিলেন। রাজা গিয়ে জাহাজে চললেন। সোনার জাহাজ সোনার পাল মেলে অগাধ সাগরের মেন জল কেটে সোনার মেঘের মতো পশ্চিম মুখে ভেসে গেল।
রাজার আদরিনী। রাজা কেবল সুয়োরানীর কথা ভাবেন, কেবল সুয়োরানীর কথা ভাবেন। অনেক বাকি এখন রানী কি করছেন? কাজল কাজল চুল বাঁধছেন, এখন রানী কি করছেন? রাঙা আলতা পায়ে পরছেন, এখন রানী কি করছেন? সাত মালঞ্চে ফুল তুলছেন, সেই ফুলেতে কি হবে? মালা গেঁথে রাজার গলায় পরিয়ে দেবে। না না, তা হলো না। এটা দাও রানীর মালা গাঁথা আর হলো না। রাজার কথা ভাবতে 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 ভাবতে, শাড়ি গয়না মলের কথা ভাবতে ভাবতে সুয়োরানী ঘুমিয়ে পড়ল। আর গৌরানীর কথা বলে না তো দাদু? খুঁজে দুয়োরানী কানে গাইছে দুয়োরানী নীল সাগরের দিকে চেয়ে চেয়ে রাজার কথা ভেবে ভেবে প্রায় পাবো। রাজা কিন্তু দুয়োরানীর কথা একটুও মনে নেই। 13 মাসে রাজার জাহাজ মানিকের দেশে এলো। মানিকের দেশে সকলেই মানিক। রাজা সেই মানিকের দেশে 8000 মানিকের 8 গাছা চুরি সুয়োরানীর জন্য গড়া দেয়। মানিকের চুরি নিয়ে রাজা সোনার দেশে চললেন। সোনার দেশে নিরেট সোনার 10 গাছা মল বাড়ালেন। মল বাঁচতে লাগলো যেন বিনা ঝঙ্কার, মন্দিরার নিমিষেই। রাজা এলেন মুক্ত রাজ্যে। সেই দেশে রাজার বাগানে 2টো পায়রা পান্নার গাছে মুক্তোর ফল খেয়ে মুক্তোর ডিম পায়। ডিমের মতো বড় বড় মুক্তো দিয়ে সেই দেশের রানী মুক্তোর মালা গাঁথেন। রাজা এক জাহাজ রূপো দিয়ে সুয়োরানীর গলায় দিতে 1 ছড়া হার তুললেন। তারপর মানিকের চুড়ি নিয়ে সোনার মল গড়িয়ে মুক্তোর হার কিনে 6 মাস পরে রাজা আর এক দেশে চললেন। সেই দেশে নীল মানিকের গাছে নীল গুটি পোকা নীলকান্তমণির পাতা খেয়ে জলের মতো চিকন, বাতাসের মতো ফুরফুরে, আকাশের মতো নীল রেশমের গুটি বাঁধে। রাজার মেয়ে সারা রাত ছাদে বসে আকাশের সঙ্গে রং মিলিয়ে সেই নীল রেশমের শাড়ি বোনেন। একখানা শাড়ি বুনতে 6 মাস যায়। 6 মাস? হ্যাঁ, রাজা 7 জাহাজ সোনা দিয়ে আদরিনী সুয়োরানীর জন্য শাড়ি কিনলেন। তারপর 7 সমুদ্র 13 নদী পার হয়ে দেশে ফিরে। গৌরানীর জন্য কিছু আনলেন না? দুয়োরানীর কথা রাজা মশাই ভুলেই গিয়েছিলেন। হঠাৎ রাজার মনে পড়লো দুয়োরানী বাঁদর চেয়েছিলেন। রাজা মন্ত্রীকে বললেন, মন্ত্রী মশাই বলেন। হঠাৎ রাজার মনে পড়লো দুয়োরানী বাঁদর চেয়েছিলেন। রাজা মন্ত্রীকে বললেন, মন্ত্রী মশাই বলেন। মহারাজ, মন্ত্রী মশাই বড় ভুল হয়ে গেছে। কি ভুল মহারাজ? বড় রানী শাড়ি গয়না কিছুটি চাইনি, শুধু একটা ছোট্ট বাঁদর চেয়েছিল। বাঁদর আনা হয়নি। দেখুন একটা ছোট্ট বাঁদর খুঁজে পান কিনা। যে আগে মহারাজ। মন্ত্রী মশাই বাঁদরের সন্ধানে চলে গেলেন। আর রাজা মশাই সাদা হাতির পিঠে চড়ে সোজা রাজমহলে ছোট রানীর কাছে গেলেন। ছোট রানী, ছোট রানী, ছোট রানী দেখো,
তোমার সাথের গহনা শখের শাড়ি নিয়ে এসেছি। এই না। ও মা, বাহ, কি সুন্দর। মহারাজ, মহারাজের সব আমার। সব তোমার, তোমাকে ছাড়া কাকে দেব? না না না, পড়ো পড়ো পড়ো। ছোট রানী দুহাতে আগাছা চুরি পড়লেন, মানিকের চুরি রানীর হাতে ঢিলে হলো, হাতের চুরি কাঁধে উঠলো। আচ্ছা আচ্ছা, রানী দু পায়ে 10 গাছা মল পড়লেন, রাঙা পায়ে সোনার মল আলগা হলো। আচ্ছা আচ্ছা, মুক্তোর হার। রানী মুক্তোর হার পরতে গেলেন, না পারলেন না। এ মা, মুক্তোর হার ছোট হয়ে গেছে, রানীর মুখ ভার হলো। এইবার শাড়িটা। 7 কুরু করে রেশমের শাড়ি পরার চেষ্টা করলেন, না করতে পারলেন না। নীল রেশমের নীল শাড়ি হাতে বহরে ছোট হয়ে গেছে। রানীর চোখে জল এলো, চুড়ি মল হার শাড়ি সব ছুঁড়ে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ছাড় দাও না, ছোট রানী, ছাড়, ছাড়। ছোট রানী। তোর পায়ের চাদর কুড়িয়ে চুরি করিয়ে এনেছো। না না রানীর পায়ে মল করিয়ে এনেছো। না না না, শোনো শোনো শোনো, ছোট রানী শোনো, আমার কথা শোনো। তুমি শান্ত শান্ত হও, আমার কথাটা শোনো। কার গলা না, কোনটা ছাড়িয়ে শাড়ি? কি মুশকিল। আমার দেখলে ঘেন্না হয়, আমার পড়তে লজ্জা করে। না ধরলে তোমার শাড়ি গলা, আমি চাই না, চাই না, চাই না। বুঝলে না? সুরানি খুব রাগ হয়েছে, গয়না শাড়ি কিছু করতে পারলেন না তো তাই। রানী রাগে